আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি ইউসা বিন হাবিব। আপনারা দেখছেন সিএনসি ডিজাইন মাস্টার কোর্স। আজকে লেসন নাম্বার 11। আজকে আমাদের আলোচ্য বিষয় হচ্ছে ড্রয়িং টুলস। 2D করার জন্য আমাদের যেই টুলসগুলো দরকার হয় ড্রয়িং করার ক্ষেত্রে, সেই টুলসগুলো নিয়ে আজকে আমরা একটু আলোচনা করব। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করি। আর ভিডিওটি শুরু করার পূর্বে আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে, যারা এখনও আমার চ্যানেলে নতুন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, বন্ধুদের মাঝে শেয়ার করবেন, কমেন্ট বক্সে আপনাদের মতামত জানাবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমে আমরা যেটা করব, আমাদের যে সফটওয়্যারটি রয়েছে সেটা আমরা ওপেন করে নিব। আজকে আমরা কথা বলবো হচ্ছে এখান থেকে নিয়ে যে ড্রয়িং যে টুলসগুলো রয়েছে সেগুলো। তো সর্বপ্রথম আমরা যেটা করব, আমরা এখানে দেখব হচ্ছে রেক্ট্যাঙ্গেল, যেটা আমরা অলরেডি গত কয়েক পর্ব আগে দেখেছি কিভাবে রেক্ট্যাঙ্গেল ব্যবহার করা হয়। তো রেক্ট্যাঙ্গেল ব্যবহার কিভাবে করা হয় আমরা আরেকবার একটু দেখে নিই। এখানে আমি ক্লিক করলাম। ক্লিক করার পরে আমাদের এখানে রেক্ট্যাঙ্গেলের যে টুলসটা সেটা কিন্তু এখানে চলে এসেছে। তো এখন যদি আমি এখানে একটা ক্লিক করার পরে যদি এভাবে ড্র্যাগ করি, তাহলে কিন্তু আমরা এখানে একটা রেক্ট্যাঙ্গেলের একটা শেপ ড্র করতে পারবো। চাইলে আমরা কিন্তু এখানে এটার একটা নির্দিষ্ট একটা সাইজও আমরা এখানে দিয়ে দিতে পারবো। ধরুন আমরা চাচ্ছি যে আমি রেক্ট্যাঙ্গেল একটা ড্র করতে চাচ্ছি, যেটা সাইজ হবে 200 বাই 150। যদি আমি এভাবে একটা সাইজ দিই, দেন আমি যদি এখানে নিচে ক্রিয়েট করি, অথবা যদি আমি মাউস থেকে রাইট বাটনটা ক্লিক করি, তাহলে কিন্তু আমাদের এখানে একটা বক্স আমরা পেয়ে যাব। আরেকটা বিষয় আপনাদেরকে জানিয়ে রাখছি, সেটা হচ্ছে যদি আপনারা জানতে চান যে আমি কোন কোন কিগুলো ব্যবহার করতেছি কিবোর্ড থেকে এবং মাউসের কোন বাটনটা ক্লিক করতেছি, তাহলে ঠিক আমার এই জায়গাটুকু যদি আপনারা একটু লক্ষ্য করেন, তাহলে কিন্তু আপনারা দেখতে পাবেন যে আমি মাউসের কোন কোন বাটনটা কখন প্রেস করতেছি, আর হচ্ছে কিবোর্ডের কোন কোন বাটন আমরা কখন প্রেস করতেছি, সেটা আপনারা কিন্তু এই জায়গাটাতে দেখতে পাবেন। আশা করি বুঝতে পেরেছেন। আচ্ছা, দেন আমাদের যেটা করতে হবে, আমি আবারও চলে যাচ্ছি এখানে রেক্ট্যাঙ্গেলের যেই টুলসটা সেটার মধ্যে। তো এখানে আমরা কয়েক পর্ব আগে দেখেছিলাম যে কীভাবে হচ্ছে রেক্ট্যাঙ্গেল ব্যবহার করা হয়। তো প্রথমত আমরা দেখলাম যে কীভাবে একটা হচ্ছে কি সাইজ অনুযায়ী আমরা একটা নির্দিষ্ট সাইজ অনুযায়ী আমরা একটা রেক্ট্যাঙ্গেল নিতে পারি, হাইট এবং উইথ আলাদা আলাদাভাবে। আর যদি আমরা চাই যে না আমার রেক্ট্যাঙ্গেলের সাইজটা হবে স্কোয়ার, মানে হচ্ছে কি চতুর্দিকে সমান সাইজ থাকবে, তাহলে আমরা এখানে একটা স্কোয়ারে যদি ক্লিক করি, দেন আমরা যদি এখানে ড্র্যাগ করি, তাহলে কিন্তু আমার যে রেক্ট্যাঙ্গেলটা এটা চারদিক থেকে সমানভাবে সাইজ নিয়ে নেবে। আমরা শুধু এখানে যদি হাইটটা দিয়ে দিই, ধরুন আমি এখানে হাইট দিচ্ছি 200, তাহলে কিন্তু সেই 200 মাপে চারদিকে সেম সাইজের একটা রেক্ট্যাঙ্গেল ক্রিয়েট করবে সে। আশা করি বুঝতে পেরেছেন। আপনারা এখানেও খেয়াল করলে পাবেন যে আমার সাইজটা এখানে কত আছে, 200 বাই 200। আচ্ছা, তারপরে দেখিয়েছিলাম যে আমরা যদি কর্নার রেডিয়াস করতে চাই যে কোনো একটা রেক্ট্যাঙ্গেলের, ধরুন আমি এখানে একটা রেক্ট্যাঙ্গেল নিচ্ছি এবং আমি চাচ্ছি যে এটার কর্নারে রেডিয়াস হবে ধরুন 10 মিলি করে। দেন যদি আমি এখানে ক্রিয়েট অথবা আমি যদি রাইট ক্লিক করি, তাহলে এটা ক্রিয়েট হয়ে যাবে এবং এটার প্রত্যেকটার কর্নার কিন্তু 10 mm রেডিয়াস হয়ে গিয়েছে, মানে কার্ভ হয়ে যাবে। আচ্ছা, তারপর রয়েছে আরও এখানে, ধরুন আমি এখানে দিলাম হচ্ছে ধরুন 100 বাই 100। দেন আমি যদি এখানে কর্নার রেডিয়াসটা দিই ধরেন 10 mm, ওকে। আর যদি আমি এখানে ইনভার্ট করে দিই, তাহলে কিন্তু এটা ভিতরের দিকে একটা কার্ভি শেপ নিয়ে নেবে। বুঝতে পেরেছেন আশা করি। আর চাইলে কিন্তু আমরা এখান থেকে ডিগ্রিও একসাথে দিয়ে দিতে পারি। চলো ধরুন আমরা এখানে চাচ্ছি যে এই ডিজাইনটা হবে 45 ডিগ্রি অ্যাঙ্গেলে, তা আমি যদি এখানে 45 দিয়ে দিই, তাহলে কিন্তু একই সাথে এটা 45 ডিগ্রি অ্যাঙ্গেলে ক্রিয়েট হয়ে যাবে। এই ছিল রেক্ট্যাঙ্গেলের ব্যবহারগুলো। আচ্ছা, দেন আমরা যেটা দেখব সেটা হচ্ছে সার্কেল কীভাবে কাজ করে, আমি এগুলো এখান থেকে ডিলিট করে দিচ্ছি। দেন আমি এখান থেকে সার্কেলটা নিচ্ছি। সার্কেলটা কীভাবে কাজ করে, সার্কেলটা কিছুই না, এখানে প্রথমে হচ্ছে রেডিয়াস, আর আরেকটা হচ্ছে গিয়ে ডায়ামিটার। রেডিয়াসে যদি ক্লিক থাকে, তাহলে যেটা হবে, আমি যদি এখান থেকে একটা সার্কেল নিই এবং আমি যদি এইটাকে 100 mm একটা সাইজ দিই, তাহলে কি হবে, আমি যদি এখানে রাইট ক্লিক করি, তাহলে দেখবেন যে 200 বাইয়ের একটা সার্কেল তৈরি হয়ে গিয়েছে। আমি সাইজ দিলাম হচ্ছে 100, কিন্তু সেটা তৈরি হয়ে গিয়েছে 200, কারণ এটা এক কর্নার থেকে রেডিয়াস নিয়েছে 100 করে। সো যার কারণে সেটা চারটা কর্নার কমপ্লিট হইতে হইতে সেটা 200 বাই 200 হয়ে গিয়েছে। তো আমি যদি সেম সাইজের নিতে চাই, ধরুন আমি চাচ্ছি যে আমি লিখবো 100 এবং আমার সার্কেলও হবে 100, তাহলে আমার যেটা করতে হবে, আমি এখানে সার্কেলটা নেওয়ার পর আমার ডায়ামিটারে ক্লিক থাকতে হবে। ডায়াতে যদি ক্লিক থাকে, তাহলে যদি আমি এখানে 100 নেই, তাহলে কিন্তু আমার এখানে হচ্ছে গিয়ে আমার যে সার্কেলটা সেটাও কিন্তু 100 সাইজেরই একটা সার্কেল ক্রিয়েট হবে। আমরা এখানে কর্নারে খেয়াল করলে দেখতে পাবো যে উইথটাও 100 এবং হাইটটাও কিন্তু 100ই হয়ে গিয়েছে। আচ্ছা, দেন আমরা যেটা দেখব
সেটা হচ্ছে পলিলাইন। পলিলাইনটা হচ্ছে, ধরুন আমি পলিলাইন যদি ক্লিক থাকে, আমি যদি এইভাবে ড্রাগ করি মাউসে ক্লিক করার পরে, তাহলে কিন্তু আমরা চাইলে যে কোনো একটা লাইন এইভাবে আমরা ড্র করতে পারতেছি আমাদের ইচ্ছা অনুযায়ী। তো আমি চাচ্ছি যে না, এটা একটা স্ট্রেট একটা লাইন আমি ড্র করব। তার জন্য আমার যেটা করতে হবে, আমি এগুলো এখন আপাতত ডিলিট করতেছি। স্ট্রেট লাইন ড্র করার কয়েকটা ওয়ে আছে। সর্বপ্রথম ওয়ে যেটা, আমরা যদি এখানে উপর থেকে নিচে একটা স্ট্রেট লাইন ড্র করতে চাই, তাহলে প্রথমে একটা ক্লিক করতে হবে, ক্লিক করে ছেড়ে দিতে হবে মাউস বাটনটা। দেন আমি যদি নির্দিষ্ট জায়গা অনুযায়ী নিচে নিয়ে যাই, মানে যতটুকু আমার দরকার অতটুকু পর্যন্ত আমি যদি নিচে নিয়ে যাই, দেন আমি দেখব যে মাউসের কার্সারটা এরকম গোল আকার ধারণ করেছে মাথাটা, তাহলে বুঝবো সেটা হচ্ছে একদম স্ট্রেট রয়েছে। আমার মাউসের কার্সারটা যদি প্লাস আকারে থাকে, এমন প্লাস আকারে থাকা মানে হচ্ছে আমার লাইনটা কি নাই, স্ট্রেট নাই। আর স্ট্রেট কখন হবে, যদি আমার মাউসটার মাথাটা যদি একদম হচ্ছে কার্সারের যে মাথাটা সেটা যদি গোল থাকে, গোল আকার ধারণ করে, তাহলে বুঝতে হবে যে আমার এটা একদম স্ট্রেট আছে। আরেকটা ওয়ে আছে, সেটা হচ্ছে আমি যদি কিবোর্ড থেকে যদি কন্ট্রোলটা প্রেস করে রাখি, তাহলেও সেটা কি হবে, আমার যদি মাউসটা যদি স্ট্রেট নাও থাকে, মাউসের কার্সারটা যদি আমি স্ট্রেটভাবে নাও ধরে রাখি, তাও কি হবে, আমার লাইনটা কিন্তু স্ট্রেটভাবে একটা ড্র হয়ে যাবে। আশা করি বুঝতে পেরেছেন। ইলিপসটা কি, ইলিপসটা হচ্ছে এক ধরনের ডিম্বাকৃতি একটা সাইজ। যেমন ধরেন আমি যদি এখন ইলিপসটা নেই এবং যদি এইভাবে যদি আমি ড্রাগ করে ছাড়ি, তাহলে দেখবেন সে একটা ডিমের মতো একটা সাইজ আকার এখানে সে কিন্তু ধারণ করবে। তারপর রয়েছে এখানে পলিগন। পলিগন এখানে আমরা 5টা কর্নারের যে কোনো একটা পলিগন আমরা এখানে দিতে পারি। তারপর রয়েছে স্টার। এভাবে আমরা চাইলে কিন্তু এভাবে স্টারও ক্রিয়েট করতে পারি। আর একটা এখানে পলিগন এবং স্টারের মধ্যে কিন্তু দুইটা জিনিস রয়েছে। চাইলে আমাদের যেই এখানে যে বডিটা আছে, ধরেন এখানে 5টা বডি নিয়ে একটা পলিগন তৈরি হয়েছে, এখানে 5টা বডি আছে, আমরা চাইলে কিন্তু সেটা বাড়াইতে পারি। কিভাবে বাড়াবো আমি দেখাই দিচ্ছি। ধরুন আমি চাচ্ছি যে এখানে পলিগনটা হবে 6টা বডি নিয়ে। ধরুন আমি যদি এখানে 6টা নিই, হ্যাঁ 6টা সাইড হবে তার, তো ধরেন তাহলে কি হবে, এখানে একটা হেক্সাগন হয়ে যাবে, এটাকে বলা হয় হেক্সাগন। ঠিক আছে। তারপরে এখানে কি আছে, স্টারে এখন আছে পয়েন্ট আছে হচ্ছে কি 5টা। এখানে যদি আমরা চাই যে এখানে পয়েন্ট আমি 5টা না, এখানে আমি 6টা করতে যাচ্ছি, তাহলে কিন্তু এখানে স্টারের যেই সাইড হবে সেটা কিন্তু এখন 6টা সাইড নিয়ে তৈরি হবে। এটা চাইলে আমরা 6টা কেন 12টা 14টা 50টা যা ইচ্ছা তাই আমরা এখানে দিতে পারি আমাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী। দেন আমাদের যে মেন যেই টুলসটা, যেটা দিয়ে হচ্ছে আমরা মূলত ড্রয়িংগুলো করব, সেই ড্রয়িংয়ের যে টুলসটা সেটা হচ্ছে আর্ক টুল, যেটা দিয়ে হচ্ছে আমরা মূলত যে আমরা লাইনগুলো টানি, সেটার ক্ষেত্রে আমাদের এই আর্ক টুলটা কিন্তু অনেক বেশি কাজ করে। তো এটা কিভাবে কাজ করে, ধরুন আমার যদি এখানে আমি একটা কার্ভ শেপ তৈরি করতে চাই, তাহলে কি করতে হবে, প্রথমত আমার একটা ক্লিক করতে হবে, দেন আমি একটু দূরে সরে গিয়ে আবার একটা ক্লিক করব, দেন আমি যদি এখানে মিডলে নিয়ে আসে, মানে এই দুইটা পয়েন্টের মিডলে নিয়ে আসা, কিন্তু আমি এখানে যেখানেই ক্লিক করব সেখানেই কিন্তু আমার এটা লাইনটা ক্রিয়েট হয়ে যাবে। মানে আমি যেই শেপেই তৈরি করতে চাই সেই শেপ অনুযায়ী আমি যদি এখানে একটা ক্লিক করি, তাহলে কিন্তু আমার এখানে একটা কার্ভ লাইন তৈরি হয়ে যাবে। আরেকটা অপশন আছে এখানে, সেন্টার, স্টার্ট অ্যান্ড এন্ড। এটা দিয়ে কি করা হয়, ধরুন আমি চাচ্ছি যে এই জায়গাটাকে আমি সেন্টার করে একটা কার্ভ তৈরি করতে, তাহলে আমি প্রথমে এখানে একটা ক্লিক করব, দেন আমি এখানে সরে যাব, গিয়ে আমার যতটুকু দরকার অতটুকু নিয়ে তারপর আমি চাইলে কিন্তু এখানে একটা ওইটাকে আমি সেন্টার অনুযায়ী করে আমি এখানে একটা কার্ভ লাইন কিন্তু আমি তৈরি করতে পারবো। এটা অনেক জায়গায় অনেক ক্ষেত্রে কাজে আসে। আমরা ক্ষেত্র বিশেষে কোথায় কখন কাজে লাগবে আমরা কিন্তু ডিজাইন যখন করব তখন আমরা এটা দেখে নিব। তবে আমরা হচ্ছে যেটা করি সবচাইতে বেশি, সেটা হচ্ছে স্টার্ট এন্ড পয়েন্ট অন আর্ক, এটাতেই আমরা সবচাইতে বেশি কাজ করি। তৃতীয়টাতে তেমন একটা প্রয়োজন পড়বে না আশা করি। দেন আমরা মূলত কাজ করব হচ্ছে কি মিডল যেই অপশনটা আছে সেটাতে সিলেক্ট রেখে, এবং আপনাদের যদি অন্য কোনোটা সিলেক্ট থাকে আপনারা কিন্তু এখান থেকে মিডলটা সিলেক্ট করে নেবেন, তাহলে আমরা ড্রয়িং করলে ড্রয়িংটা অ্যাকুরেট হবে। আচ্ছা, তাহলে আমরা মোটামুটি ড্রয়িং যে যতগুলো টুলস ছিল সবগুলো টুলস নিয়ে মোটামুটি আমরা আলোচনা করে ফেলেছি। যদি কারো কোথাও বুঝতে সমস্যা হয় বারবার একটু প্র্যাকটিস করবেন, তাহলে একদম ক্লিয়ার হয়ে যাবে। আর কমেন্ট বক্সে জানাতে পারেন যে কোন বিষয়ে যদি প্রবলেম থাকে, আমি আবারও সেই বিষয়টা আমি এখানে ক্লিয়ার করার চেষ্টা করব। তারপরে যেটা রয়েছে, আমি আরেকটা টুলস এখানে আমি দেখাইতে চাই, সেটা হচ্ছে এটার নাম হচ্ছে সেটার নাম হচ্ছে
এই ড্রয়িং টুলগুলোর সাথে আমি আরও একটা টুলস নিয়ে কথা বলতে চাই। গত পর্বে আমরা অবশ্য টেক্সট টুল নিয়ে আলোচনা করে ফেলেছিলাম। এখন টেক্সট টুলের পাশে একটা টুলস রয়েছে যেটার নাম হচ্ছে ফ্লাড ফিল ভেক্টর। এটা দিয়ে আসলে কি করা হয় আমরা একটু দেখি। এটা খুব বেশি জরুরি কোনো কিছু তাও না, তাও আমরা অন্য একটা টুলসের সাথে এই টুলসটা দেখে ফেলি, কারণ যদি আমাদের কোনো কারণে কখনো দরকার পড়ে আমরা যাতে সেটা প্রয়োজনে নিয়ে আসতে পারি। ধরুন আমার এইখানে আমি একটা স্টার ক্রিয়েট করতেছি। ধরেন আমি এখানে একটা স্টার ক্রিয়েট করলাম। এখন আমি চাচ্ছি আমার ক্লায়েন্টকে দেখাতে হবে এই স্টারের ভিতরে আমি যে কোনো একটা কালার আমি এখানে দিতে চাই। তো সেই কালারটা দেওয়ার জন্য আমাদের ফ্ল্যাট ফিল ভেক্টরটা এখানে ইউজ করতে হবে। ধরুন এখানে অনেকগুলো কালার প্লেট রয়েছে, আমি চাচ্ছি এখানে রেড কালারটা নিতে, অথবা আমি স্কাই কালার অথবা ব্লু কালার যে কোনো একটা কালার আমি এখানে সিলেক্ট করে নিচ্ছি। ধরুন আমি এখানে গ্রিন কালারটা নিলাম। নেওয়ার পর আমি এটাকে সিলেক্ট রাখা অবস্থায় যদি আমি এখানে ফ্ল্যাট ফিল ভেক্টরে ক্লিক করি তাহলে কিন্তু আমার এই যে স্টারটা ছিল, স্টারের ভিতরে যে অংশটা সেটা কিন্তু একটা গ্রিন কালারে পরিণত হয়ে যাবে। এটা আমরা যখন আমরা জালি শিখব, জালি শেখার সময় এই জিনিসটা অনেকটা কাজে দেয়, যে জালিটা আমার পারফেক্ট আছে কিনা, কোথাও কোনো ভুল আছে কিনা, সেই ক্ষেত্রে কিন্তু এই ফ্ল্যাট ফিল ভেক্টরটা দিয়ে আমরা দেখে নিতে পারবো জালি টুলপাত দেওয়ার আগে। আচ্ছা ধরুন এমনটা যদি আমি করি, ধরুন এটার বাহিরে একটা রেক্টেঙ্গেল রয়েছে। এখন যদি আমি দুইটাকে ধরি, দুইটাকে ধরার পর আমি ইয়েলো কালারটা নিলাম। এখন যদি আমি এখানে হচ্ছে গিয়ে ফ্ল্যাট ফিল ভেক্টরটা ক্লিক করি তাহলে এই দুইটা লাইনের মাঝের যে অংশটা সেই অংশটা কিন্তু এখানে ইয়েলো কালারে রূপান্তরিত হয়ে যাবে। গত পর্বে আমরা দেখেছিলাম কিভাবে আমরা হার্ট শেপ তৈরি করতে পারি। আমি এখানে একটা হার্ট শেপ তৈরি করতেছি ছোট করে। ধরুন আমি এখানে স্কোয়ারে হচ্ছে গিয়ে একটা হার্ট শেপ নিলাম, সরি রেক্টেঙ্গেল নিলাম। রেক্টেঙ্গেলটাকে আমি এন প্রেস করলাম, এখানে এ প্রেস করলাম, এখানে একটা এ প্রেস করলাম, তাহলে আমরা কিন্তু এখানে একটা হার্ট শেপ পেয়ে গেলাম। দেন আমরা এটাকে ডাবল টি প্রেস করে এখান থেকে রোটেশনে গিয়ে 45 ডিগ্রি রোটেট করে দিলাম। এখন যদি আমি হার্টটাকে কালার দিতে চাই, ধরুন আমি এখানে রেড কালার দিতে যাচ্ছি, তাহলে কিন্তু আমি এখানে খুব সুন্দরভাবে রেড কালারটা সিলেক্ট করে যদি আমি এখানে ফ্ল্যাট ফিল ভেক্টরে ক্লিক করি তাহলে কিন্তু আমার এখানে হার্ট শেপটা কিন্তু রেড কালারে পরিণত হয়ে যাবে। আচ্ছা আমি চাচ্ছি যে এখন এই কালারগুলো আমি এখানে আর রাখবো না, কালারগুলো আমি রিমুভ করে দিতে চাচ্ছি। তাহলে আমাদের যেটা করতে হবে, এখানে যে বিটম্যাপস নামে যেই টুলগুলো রয়েছে এখান থেকে যদি আমি এখানে এটার মধ্যে ক্লিক করি তাহলে কি হবে, আমাদের এখানে যতগুলো কালার ছিল সবগুলো কিন্তু এখানে রিমুভ হয়ে যাবে। দেন আমরা চাইলে এখানে আবার নতুন কোনো কালার অ্যাড করতে পারবো। ধরুন আমি এখানে এটাকে আমি এখন মিডল করে দিচ্ছি, এটাকে আমি একটু সাইডে নিয়ে যাচ্ছি, আর এটাকে আমি একটু চাইলে একটু বড় করতে পারি, শিফট অল্টার ধরে একটু বড় করে দিচ্ছি। এখন চাইলে কিন্তু আমরা এটাকে যে কোনো একটা কালার এখানে আমি দিতে পারি, রেড কালার দিলাম। ধরুন আমরা এটাকে আবার কি করতে যাচ্ছি, একটা কপি পেস্ট করলাম, টি প্রেস করে শিফট এবং অল্টার ধরে যদি এটাকে ছোট করে দিই, আমি চাচ্ছি যে ভিতরে যে কালারটা সেই কালারটা ধরুন এখানে স্কাই কালার হয়ে যাবে, তাহলে আমি এখানে কিন্তু এটা স্কাই কালার হিসাবে দিয়ে দিতে পারি। আজকে আমাদের আলোচনা এই বিষয়গুলো নিয়ে ছিল। নেক্সট পর্ব থেকে আমরা মূল ডিজাইনে প্রবেশ করা শুরু করব। পাশেই থাকবেন, বেল আইকনটি প্রেস করে রাখবেন নোটিফিকেশনের জন্য, যখন আমি নতুন ভিডিও আপলোড করি তখন যাতে আপনারা সাথে সাথে নোটিফিকেশন পেয়ে যান। যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবেন নতুন নতুন ভিডিও আপডেট পাওয়ার জন্য। আর ভিডিওটি যদি আপনাদের মাঝে ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক করবেন এবং কমেন্ট বক্সে আপনাদের মতামত জানাতে ভুলবেন না। দেখা হবে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।